রাজু ওইদিকে তাকা। তোকে তো আমি বাজারে যেতে বলেছি, তুই এখানে বসে কি করিস? চম্পা, আমি নুডলস রান্নার রেসিপি দেখছি, আর মজার বিষয় হলো আমি নুডলস রান্না করা শিখে গেছি। ঠিক আছে, তোকে 1 মিনিটের ভিতরে নুডলস রান্না করতে হবে। আচ্ছা ঠিক আছে, যেভাবেই হোক আজকে চম্পার জন্য নুডলস বানাতেই হবে। এমন নুডলস বানিয়ে দেব যে চম্পা হাত চেটে চেটে খাবে। নুডলস রেডি হয়ে গেছে। দেখে তো ভালোই মনে হচ্ছে। এবার খেয়ে দেখি তোর নুডলস কেমন হয়েছে। দারুণ। তুই এবার প্রতিদিন আমার জন্য নুডলস রান্না করবি। ঠিক আছে চম্পা, আমি থাকতে তোর চিন্তা কিসের? চম্পা গিলতে ব্যস্ত, এই সুযোগে কেটে পড়ি। এই হারামজাদা, কোথায় পালাচ্ছিস?